আসসালামু আলাইকুম। তবে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা হলো যে আমাদের পার্সিয়ান ক্যাট আছে, যে কিনা লিজি আর লাড্ডু। তো ওদের দুজনকে আজকে সেল করে দিচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লিজিকে আর লাড্ডুকে। এই যে লাড্ডু আর এই যে লিজি। তো এদের দুজনকে আজকে নিয়ে চলে যাবে। এই যে দেখুন কত সুন্দর লাগছে এদেরকে দেখতে। তো অনেকটাই খারাপ লাগছে এদেরকে দেখে।